Hatirjil was once envisioned as a beautiful urban lake, a recreational space for Dhaka's residents. It was meant to be a symbol of modern city planning, offering clean water, scenic walkways, and eco friendly transport. But today, that vision is fading under layers of pollution and neglect. Dhaka's water bodies, once the lifelines of the city, are now a threat to public health. Pollution, unchecked waste disposal, and poor sewage management have turned these lakes into toxic pools. তো ঢাকা শহরটা একটা বিভিন্ন ধরনের জলরাশিতে ঘেরা একটা শহর। এরকম শহর আসলে খুব বেশি একটা দেখা যায় না পৃথিবীতে। দূষণের যে মূল কারণগুলো সেটাতে যদি ফিরে আসি, একটা হচ্ছে ঢাকা শহর অপরিকল্পিতভাবে বেড়ে উঠেছে, কিন্তু সেই বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে ঢাকা শহরের স্যানিটেশন বা সুয়ারেজ ব্যবস্থা সেইভাবে গড়ে ওঠেনি। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের ড্রেনেজ ব্যবস্থা যতটুকুই আছে ঢাকা শহরে, এটা একেবারেই অপরিকল্পিতভাবে তৈরি হয়েছে। ঢাকা শহরের অভ্যন্তরের খাল এবং হাতিরঝিলের মতো বিভিন্ন লেক, আপনি হাতিরঝিল কেন, লুক অ্যাট গুলশান লেক, বনানী লেক, সবগুলো তো পয়ঃবর্জ্য পাচ্ছে, সবগুলোতে পয়ঃবর্জ্য যাচ্ছে। 3টা বড় বড় ট্রাঙ্ক সুয়ার আছে ঢাকা শহর, যেটা কিনা সুয়েজকে ক্যারি করে নিয়ে যাওয়ার কথা পাগলা সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট। সেই পাগলা সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্টে ঢাকা শহরের সুয়েজ পৌঁছায় না, খুবই যৎসামান্য পৌঁছায় আর কি, 98% পৌঁছায় না। আমাদেরকে একটা স্ট্র্যাটেজিক ড্রেনেজ প্ল্যান তৈরি করতে হবে ঢাকা শহরের জন্য। সেটা হচ্ছে প্রথম কাজ। এই প্ল্যানটা তৈরি করে সেই প্ল্যানটাকে কিভাবে আমরা ইমপ্লিমেন্ট করব, তার জন্য একটা স্ট্র্যাটেজিক ইমপ্লিমেন্টেশন গাইডলাইন তৈরি করতে হবে। ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্টকে অ্যাড্রেস করতে পারে এই ধরনের কিছু সলিউশনস আমাদেরকে প্রপোজ করতে হবে। সেটা সমাধান হলে হাতিরঝিলও ভালো হবে, গুলশান লেক, বনান লেক, ধানমন্ডি লেক, সাতারপুর লেক, সব লেকের পানি স্বচ্ছ হয়ে যাবে। Around the world, cities have transformed their water bodies into stunning urban assets. Victoria Harbour in Hong Kong and Putrajaya Lake in Malaysia stand as examples of how lakes can thrive within the metropolis. These lakes are not just clean, they are tourist attractions, economic boosters, and crucial environmental resources.